তো আরেকটা নিয়েছি শাড়ি, তো এসেছে, তো এটা খুলিয়ে দিয়ে দেখাচ্ছি। তো শাড়ি আনলে কিছু দিয়ে খুলি না, কারণ কাঁচি টাঁচি দিয়ে খুললে আবার ভিতরটা কেটে দেওয়ার ভয় থাকে। তো এটা অন্য জায়গা থেকে নেওয়া হয়েছে। ওইখানে একটা ব্যাগ দিয়েছে, ময়ূর কমকি রঙের, যে রঙগুলো না কাটলে শাড়ির টান দিয়ে ছিঁড়ে যাবে। এটা ডুয়েল টোন ময়ূরকণ্ঠী রং, হালকা বটন গ্রিন লাগছে, আবার ময়ূরকণ্ঠী রং আছে, আর মাঝখানে এই যে পাতা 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 সুন্দর ডিজাইন করা ছোট ছোট ফুল, এই যে পাটটা এই যে খুব সুন্দর এসেছে, যেমন দেখিয়েছিল ওরকমই দিয়েছে, হালকার মধ্যে। পাটটা অনেক চওড়া, পাড়ের নিচে আবার কাজ করা আছে সুন্দর। এটা হচ্ছে দিদি, খুব সুন্দর।